অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে, সেটা হয় নাকি? কাউকে ঠকালে তোমাকেও যে ঠকতে হবে ভাই, তোমাকেও ঠকতে হবে। এটা আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি, এখনো জানছি, দেখছি। আমি বুড়ো হয়ে গেলাম, এখনো দেখছি। আমি যদি অন্য কাউকে ঠকাই, আমাকেও কোনো সময় ঠকতেই হবে। এটাই হচ্ছে জগতের নিয়ম, প্রকৃতির নিয়ম। তুমি এক মানুষ ঠকাও, তোমাকে বাকি সবাই ঠকায়। তুমি যাদেরকে কাঁদাও, তারাও আবার তোমাকে কাঁদায়। এভাবে ফিরতে ফিরতে কান্না তোমার দিকেও এক সময় ফিরবে। ঠকিয়ে কেউ না ঠকে কিন্তু পারে না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু রীতি প্রকৃতি কাউকে ক্ষমা করে না। তার নিজস্ব একটা নীতি আছে, যেটুকু ভেজাবে ঠিক ততটুকুই ভিজবে। কারো সুখ শান্তি কেড়ে নিয়ে, কারো স্বপ্ন ভেঙে দিয়ে, কেউ আত্মিক প্রশান্তি নিশ্চিত কখনো করতে পারেনি, পারবেও না। আজ তুমি ঠকালে, কাল কিন্তু তোমাকে ঠকতেই হবে। পাপের এক ভাগ পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। কাউকে ঠকিয়ে কেউ মাপ কোনোদিন পাবে না, পায়নি, পাবেও না, অতীতেও পায়নি, ভবিষ্যতেও পাবে না। দীর্ঘশ্বাসের গভীরতর কিন্তু একটা ক্ষমতা আছে। অভিশাপ বিনিময়বিহীন কিন্তু যায় না। কারো চোখের জলে তোমার যদি নাম লেখা থাকে, কারো বুক ভাঙায় তোমার দায় থাকে, তবে জেনে রেখো, তোমারও একদিন বুক ভাঙবে, তোমাকেও কাঁদতে হবেই হবে। বুকের মাঝে লাগবে ব্যথা, তখন কিন্তু আরো অনেক বেশি ব্যথাও লাগতে পারে। তাই সাময়িক জন্য, সাময়িক আনন্দের জন্য বিজয় মিছিল করতে পারো, কিন্তু ধ্বংস ফেরাতে পারবে না। যেটুকু ক্ষতি করেছো তার অধিক আরও বেশি ক্ষত নিয়ে সারা জীবন তোমাকে বয়ে বেড়াতে হতে পারে। প্রকৃতি, নিয়তি, প্রকৃতি আর নিয়তি, এ দুটো কিন্তু সমসাময়িক। এরা কিন্তু প্রতিশোধ নিতে জানে। তাই আমার অনুরোধ, কাউকে কখনো ঠকিও না। জানবে, মানুষকে ঠকিও না, কোনো পশু পাখিকেও ঠকিও না। ঠকালে কিন্তু তোমাকেও ঠকতে হবে। কারো বিশ্বাস ভঙ্গের কারণ কিন্তু কখনো তুমি হয়েও না। মানুষের অভিশাপের চেয়ে মানুষের চোখের জল বা চোখের পানি যে কত ক্ষতি করে, এটা যে কত বড় অস্ত্র, সে ধারণা সবার নেই। কারো স্বপ্ন ভেঙে দিয়ে তোমার ক্ষতি হয়তো চোখেই পড়ল না, অথচ তুমি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতেই পারলে না। এটাই তো প্রতিশোধ, যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবনটা ক্ষয়ে যায়, তার অন্যতম অন্যকে হচ্ছে গিয়ে ঠকানো। মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, তবুও ধ্বংসের ফাঁদে পা দিও না। কারো ক্ষতি করে মেরুদণ্ড তুলে তুমি কিন্তু কখনো দাঁড়াতেই পারবে না। হিসেব কিন্তু তোমাকে মেটাতেই হবে, এটা মনে রেখো। কারো দুর্বলতা জেনে তার সুযোগ নিও না। সেটুকুই প্রতিশ্রুতি দাও যেটুকু তুমি পারবে। মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো গন্তব্যে পৌঁছতে পারবে, কিন্তু যে পথ হারা হলো, সে তার গন্তব্যের যাত্রা আরও কঠিন করে ফেললো, তাই নয় কি? যে অধিকার হারা হয় কিংবা প্রাপ্য থেকে বঞ্চিত হয়, সে যখন দীর্ঘশ্বাস ছাড়ে, তখন তার টার্গেট কিন্তু কখনো মিস হয় না। এটা তুমি মনে রেখো। মানুষের হক ঠকালে রবও তার দায় তুলে দেবেন না। মানুষের আস্থা বিশ্বাস ভঙ্গ করার মতো বড় পাপ আর কিন্তু কিচ্ছু নেই। স্বপ্ন স্বাদ ধ্বংস করার মতো অন্যায় কিচ্ছু নেই। ক্ষমতা পেয়ে সুযোগ বুঝে তুমি যদি কাউকে ঠকাও, তবে সে তোমাকে হয়তো ঠকাতে নাও পারে, কিন্তু প্রকৃতি তার প্রতিশোধ অচিরেই অবশ্যই নেবে। জীবনে কোনো না ঘাটে, কোনো না কোনো জায়গায় তুমি ঠকতেই তোমাকে হবে, তুমি ঠকবে। অতীতের অন্যায়ের জন্যে সুতরাং এখন থেকে অনুশোচনা করো। মানুষের জীবন তো ভুলে ভরা। অন্যায় আমরা অনেক সময় করে থাকি, বুঝে করেছি কি না বুঝে করেছি, কিন্তু আমরা যদি সেই অতীতের অন্যায়ের অনুশোচনা করি, তাহলে কিছুটা হলেও তোমার
পাপের ভাগ একটু কমলেও কমতে পারে। যে ভুল পাছে ফেলো, এসেছে তার সুযোগ বুঝে শুধরে নেবার চেষ্টা করো। প্রয়োজনে গচ্চা দাও, তাও আলোর মুখোমুখি দাঁড়াও। কেউ কারো জন্যে কিন্তু অপরিহার্য নয়, এটা মনে রেখো। তবে কারো অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে, তাতে ক্ষতির খতিয়ান কিন্তু আরও বেশি দীর্ঘ হবে। আসল ব্যাপারটা কি জানো তো? আমাদের জীবন মাত্র একটাই। এখানে সুখী হতে না পারলে কিংবা নিজেকে না জানলে সমস্ত আয়োজনটাই বিফলে যায়, এটাই বুঝে নাও। কাজেই নিজে ঠকে হলেও অন্যকে জিতিয়ে দাও। পরিণামে ফুল ফল সবটাই তুমি কিন্তু পাবে। কাউকে ঠকালে তিনি ধাক্কা সামলে উঠবেন ঠিকই, কিন্তু এর প্রতিশোধ তোমাকে যে খেসারদে দিতে হবে, সেটা তুমি বোধহয় আর সামলাতে পারবে না। কারো দীর্ঘশ্বাসে, কারো অনুযোগের তীরে ফলকে কিন্তু কখনো থেকো না। যেটুকু পারো দাও, কিন্তু অন্যায়ভাবে কারো থেকে নিও না। কারো মন ভেঙো না। মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে তুমি সরিষা তুল্য কেড়ে নিলেও তোমার কাছ থেকে সেটা কিন্তু পাহাড় সম হয়ে ফিরে আসতে পারে। জীবন সুন্দর যদি সুন্দরের রশ্মি রেখে আসো। তুমি সেই আলোতে আলোকিত হবে যে আলোকের পদাঙ্ক তুমি অনুসরণ করেছো। কাউকে এক চিমটি ব্যথা দিলে তোমাকেও এক ফালি দুঃখ সামলানোর জন্য প্রস্তুত থাকতে হবে। দুঃখ তখন ঢেউ, উঁচু ঢেউ হয়ে তোমার জীবনের তীর উপচে পড়বে। হারাও, তবে হারিও না। জীবনের সর্বত্র কিন্তু জিততে যেও না, মাঝে মাঝে হারতেও শেখো। এটাই হলো আসল কথা। কারণ আমাদের জীবন একটাই।